ওয়েলকাম টু দ্য চ্যানেল। আশা করি তোমরা সবাই ভালো আছো অ্যান্ড আমিও খুব ভালো আছি। তো এখন একদম রেডি টেডি হয়ে গেছি, বুঝতেই পারছো যে উইকেন্ড স্পেশাল আউটিং স্টার্ট হয়ে গেছে। তো আজকে একটা নতুন জায়গার খোঁজ পেয়েছি, যেটা হচ্ছে ফুডস লাভারদের জন্য একদম বেস্ট প্লেস, আর সেটা হচ্ছে নিউটাউন স্মার্ট স্ট্রিট। সেখানে নাকি প্রচুর ফুড ট্রাকস আছে, আমি খোঁজ পেয়েছি। তো আমার কোনোদিনও যাওয়া হয়নি, আমার আজকে ফার্স্ট টাইম। তো আমাদের উইকেন্ড স্পেশাল আউটিংও হয়ে যাবে, আর আমাদের মতো ফুড লাভারদের যেহেতু এটা বেস্ট জায়গা, তো ওখানে গিয়ে একটু খাওয়া দাওয়া হয়ে যাবে। তো যাই, গিয়ে দেখি সেখানে কি কি করা যায়, আর সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করতে থাকবো। আর আমার পিঠের যে ব্যথাটা আছে সেটা আগের থেকে অনেকটাই কমে গেছে, এখন নেই বলতে গেলে। তো আমি একদম গুড ফিল করছি, ভালো লাগছে। তো বেরোচ্ছি এখন, আর আমার হাজব্যান্ড কালকেই এসে গেছে, আর তোজোকেও রেডি করে দিয়েছি, ও রেডি, এবার জাস্ট বেরোবো। তো চলো তাহলে ব্লগটা তোমরা এন্ড অবধি দেখতে থাকো। তো ফাইনালি আমরা চলে এসেছি স্মার্ট স্ট্রিট। আর স্মার্ট স্ট্রিটটা আছে একদম অ্যাক্সিস মলের পাশাপাশি। আর আমার যেহেতু এখানে ফার্স্ট টাইম, আমি সেরকম জায়গাটা ভালো করে চিনি না, অ্যান্ড এসেই দেখছি এখানে একটা মেলা চলছিল। তো চলো তোমাদেরকে দেখাই কি কি আছে মেলাটাতে। এখানে ঘুরতে ঘুরতে হঠাৎ চোখে পড়লো যে ছোট ছোট বাচ্চাগুলো কি সুন্দর স্কেটিং করছে। তো আমি আর তোজোর পাপাও তোজোকে জিজ্ঞেস করছি যে তুমি কি করবে স্কেটিং এখানে। আর তোজো ওদের এই স্কেটিং করার যে ব্যালেন্সিং ব্যাপারটা, সেটা দেখে তোজো ভয় পেয়ে যাচ্ছিল। তো দেখো, এইবার আমরা এন্টার করে গেছি স্মার্ট স্ট্রিটের যে মেইন অ্যাট্রাকশন, যেটা হচ্ছে গিয়ে প্রচুর ফুড ট্রাকস। দেখো এখানে কতগুলো ফুড ট্রাক আছে আর কতগুলো খাবারের ভ্যারাইটি। তো এই ফুড ট্রাকটা থেকে আমরা এখন এগ চিকেন নুডলস নিয়ে নিয়েছি, আর এই যে আমাদের এগ চিকেন নুডলস চলে এসেছে।
তো এখানে আমার আর তোজোর মুখের এক্সপ্রেশনটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো যে ফুড ট্রাকের খাবারটা ভালো হয়নি। সো ব্যাড লাক, আমাদের ফার্স্ট টাইম ফুড ট্রাকের এক্সপিরিয়েন্সটা বাজে হয়ে গেল। তুমি পারছো কি শুনতে 10-12 বার নম্বর এড়িয়ে তোমাকে পেয়েছি দেব না কিছু আর হারাতে হ্যালো স্মার্ট স্ট্রিট ঘোরা কমপ্লিট। তো ওখান থেকে খাবার খেলাম, তোমরা দেখলে চাউমিন নিয়েছিলাম, চিকেন চাউমিন, একদম ফালতু ছিল, খেতে ভালো হয়নি। ফার্স্ট এক্সপিরিয়েন্স খুব বাজে হয়ে গেল। তো এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, যাব এখন বাড়ি। সব ঘোরাঘুরি ডান।